চলে এসেছি তুহিনাস কিচেনে। আজকের রেসিপি খুব ছোট্ট এবং অল্প সময়ে টেস্টফুল বেগুন ভর্তা। কিভাবে তৈরি করছি আপনারা দেখুন। দুটো বড় বড় বেগুন নিয়েছি, বেগুনগুলো ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু লেবু, কয়েক কোয়া রসুন এবং সরষের তেল নিয়েছি। আজকে বানাবো বেগুনের ভর্তা। প্রথমে আমি ছুরি দিয়ে করে কেটে নেবো একটু। এবার মাখিয়ে নেবো একটু সরষের তেল। এভাবে হাতে নেব, নিয়ে এইভাবে মাখিয়ে নেব। এবারে এই রসুনের কোয়াগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেবো আমি। ঢুকিয়ে দেবো আমি। এবারে দিয়ে দেবো আমি লেবু নিয়েছিলাম, একটু করে লেবু দিয়ে রস দিয়ে দেবো ভিতরে। গন্ধরাজ লেবু হলে বেগুন করা হয়ে গেছে। এবারে আমি উপরের খোলাগুলো এইভাবে ছাড়িয়ে নেবো আস্তে আস্তে। তার আগে আমি শুকনো লঙ্কা একটু ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা নিয়েছি। ঠিক আছে, ছাড়িয়ে নিয়েছি। আপনারা একটু ঠান্ডা হলে ছাড়াবেন, নয়তো ছাড়াতে খুব অসুবিধা হয়। এভাবে ভালো করে ছাড়িয়ে নেবে। এবার আমি মুখটা কেটে বাদ দিয়ে দেবো। ওটাটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি দেখবো ভিতরে পোকা টোকা আছে কিনা, ভালো করে দেখে নেব। একদম ফ্রেশ। এটাও ভালো। এবার আমি কি কি নিয়েছি আপনাদের দেখাই। একটু পেঁয়াজ কুচিয়ে কুচিয়ে নিয়েছি, খুব ঝিরিঝিরি করে, এরকম ঝিরিঝিরি করে নেবেন। আর নিয়েছি লবণ আর জিরে গুঁড়ো। জিরেকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। জিরে গুঁড়ো শুকনো খোলায় ভেজে
নমক গুঁড়িয়ে নিয়েছি, লবণ পরিমাণ মতো, আর নেব সরষের তেল। দুটো লঙ্কা আমি ভেজে নিয়েছি শুকনো খোলাতে। প্রথমে আমি লঙ্কাগুলো লবণের সাথে ভালো করে মাখবো। এবারে দিয়ে দেবো সরিষার তেল। এবার দিয়ে দেবো 2-1 ফোঁটা লেবুর রস, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এইভাবে আগে আমি মেখে নেব। নিয়ে সাথে মাখবো আমি ভর্তাটার সাথে। আমার রসুনের যে কোয়াগুলো বেগুনের ভিতরে ছিল সেগুলোকে আমি একটু চেপে চেপে ফাটিয়ে দেব যখন আমি মাখবো, মেখে দেব। সেদ্ধ হয়ে গেছে, দেখুন সেদ্ধ হয়ে রেডি আমার বেগুন ভর্তা আর গরম ভাত। এই বেগুন ভর্তাটা রুটি বা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপিটা যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, প্রথম ভিডিওর নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে।